Welcome back to Urban English. Today I will discuss about the other rules of transformation, that is simple, complex and compound. At the very beginning, this is the structure of simple, the second one complex and the third one compound. কোনো সেন্টেন্সে যদি ট্রু এবং টু থাকে, যেমন হি ইজ টু উইক টু ওয়াক, this is simple sentence. And when we change complex, he is টু এর পরিবর্তে so weak that, টু এর পরিবর্তে দ্যাট, প্রথম সাবজেক্ট মানে হি, প্রেজেন্ট টেন্স থাকলে ক্যান নট, পাস্ট টেন্স থাকলে কুড নট। এখানে যে ভার্বটা আছে ভার্বের V1 মানে টু এর পরে যে ভার্ব সেই ভার্বটা এখানে বসে যাবে। তাহলে আমরা সিম্পল থেকে কমপ্লেক্স তৈরি করতে পারলাম। এখন যদি আমরা কম্পাউন্ড তৈরি করতে চাই তাহলে টু অথবা সো এর পরিবর্তে এখানে ভেরি ইউজ করতে হবে। হি ইজ ভেরি উইক, এই দ্যাট এবং টু এর পরিবর্তে অ্যান্ড ইউজ করতে হবে। অ্যান্ড হি ইজ ভেরি উইক অ্যান্ড ক্যান্ট ওয়াক, কারণ দুইটা সেন্টেন্সে সাবজেক্ট এক, তাই আমরা এন্ড এর পরে আর কোনো ধরনের সাবজেক্ট বসাচ্ছি না। এইভাবে আমরা সিম্পল থেকে কমপ্লেক্স, কমপ্লেক্স থেকে কম্পাউন্ড, অথবা এইভাবে আমরা একটার পর আরেকটা চেঞ্জ করতে পারবো। এবারে সেভেন, ট্রু থাকলে সেটা পরিবর্তে আমরা সো দ্যাট, এবং এটার পরিবর্তে আমরা অ্যান্ডও ইউজ করতে পারি, বা অন্য একটা ঘটনাও আমরা এটাকে চেঞ্জ করতে পারি। যেমন উই ইট রাইস টু লিভ, তাহলে উই ইট রাইস সো দ্যাট, এই সো দ্যাটের পরে কিন্তু এখানে কিন্তু প্রথম সাবজেক্ট চলে আসবে। প্রথম সাবজেক্ট প্লাস মে অর ক্যান অথবা মাইট, পাস্ট টেন্সের ক্ষেত্রে মাইট, কুড, ভার্বের V1 চলে আসবে, কারণ এগুলো সবগুলোই মডেল ভার্ব। আমরা জানি মডেল ভার্বের পরে সবসময় ভার্বের V1 বা V0 বসে। উই মে লিভ, এবং এটা যে আমরা যদি কম্পাউন্ড করতে চাই, উই ইট রাইস অ্যান্ড মে লিভ। অথবা এইটাকে আমরা অন্য একটা ভাবে যদি কম্পাউন্ড করতে চাই, তাহলে এখানে 1 2 নিয়ে আসতে হবে। উই ওয়ান্ট টু, শেষ ভাগটা চলে আসবে সামনে। উই ওয়ান্ট টু লিভ সো অ্যান্ড সো উই ইট রাইস, তাহলে আমরা এই সেন্টেন্স বা এই সেন্টেন্সকে দুইটা ভাবে আমরা কম্পাউন্ড তৈরি করতে পারি, যে ওয়ান টু প্লাস শেষ ভার্ব বাকি অংশ প্লাস অ্যান্ড সো প্রথম সেন্টেন্স। এইভাবে আমরা কম্পাউন্ডটা তৈরি করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে শেষ করছি, এবং পরবর্তী যে রুলসগুলো আছে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে পেয়ে যাবে। ধন্যবাদ।